আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেল রিভারউইন্ড টেকে। আজকের এই ভিডিওতে আমরা এমন একটি পিসি তৈরি করতে যাচ্ছি যা দিয়ে মোটামুটি সকল গেমস 1080p-তে আলট্রা হাই প্রিসেটে স্মুথ গেম প্লে করতে পারবেন এবং হালকা পাতলা স্ট্রিমিংয়ের আনন্দ উপভোগ করতে পারবেন। মূলত 1080p গেমিংয়ের উপর প্রাধান্য দিয়েই তৈরি করা হয় এই বিল্ডটি। একদিকে যেমন হবে ফিউচার প্রুফ, তেমনি অন্যদিকে বর্তমানে সকল গেমসগুলো খেলার জন্য উপযোগী হবে। আমাদের এই বিলটির বাজেট ৬০,০০০ টাকার আশেপাশে এবং বর্তমানে গ্রাফিক্স কার্ডের সংকটকে মাথায় রেখে বিলটি থেকে গ্রাফিক্স কার্ডটি আলাদা রাখা হয়েছে। পিসির কথা বলতে গেলেই ফার্স্টে মাথায় আসে মাদারবোর্ডের কথা, কারণ ওভারঅল পিসির পারফরমেন্স ডিপেন্ড করে মাদারবোর্ডের উপর। একটি হাই এন্ড সিপিইউ এবং ফ্ল্যাগশিপ গ্রাফিক্স কার্ড থাকার পরেও যদি মাদারবোর্ড কম দামি হয়, তাহলে অধিকাংশ ক্ষেত্রেই বটলনেকের সম্মুখীন হতে হয়। তাই পারফরমেন্সের দিক থেকে মাথায় রেখে এই বিলটিতে আমরা ব্যবহার করেছি অ্যাসরক B560 স্টিল লেজেন্ড মাইক্রো এটিএক্স মাদারবোর্ড, যার বর্তমান মূল্য 14,000 টাকার আশেপাশে। B560 মডেলের মাদারবোর্ডটিতে থাকছে ইন্টেলের 10 জেন এবং 11 জেনের চিপ সাপোর্ট। এছাড়াও DDR4 4800 বাসের র্যাম সাপোর্টেড। এই মাদারবোর্ডটি হবে ফিউচার প্রুফ এবং HDMI সাপোর্টেড হয় আলাদা করে BGA এর সমস্যা সহ্য করা লাগবে না। চলুন এক নজর দেখে নেওয়া যাক মাদারবোর্ডটির আরও কিছু ফিচার্স। ১. মাদারবোর্ডটিতে সকেট হিসেবে থাকছে একটি M.2 সকেট। ২. 4টি র্যাম স্লট, যা সর্বোচ্চ 128GB পর্যন্ত এক্সটেন্ডেড করা যাবে। ৩. USB পোর্ট হিসেবে রয়েছে দুটি 2.0 USB হেডার, সাথে রয়েছে একটি USB 3.2 জেনারেশন 1 হেডার। আরও রয়েছে একটি ফ্রন্ট প্যানেল টাইপ সি USB 3.2 জেনারেশন 2 হেডার, যা ESD প্রোটেকশন সাপোর্টেড। ৪. রেয়ার প্যানেল রয়েছে 4টি USB 3.2 জেনারেশনের হেডার। এছাড়াও রয়েছে দুটি USB 2.0 পোর্ট, যা ESD প্রোটেকশন সাপোর্টেড। মাদারবোর্ডটিতে 3 ইয়ারের ওয়ারেন্টি প্রোভাইড করা হয়েছে। মাদারবোর্ডের পরে আমরা যেটিকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে থাকি তা হলো সিপিইউ। সিপিইউ হিসেবে আমরা এই বিলটিতে রাখছি ইন্টেলের Core i5-11500। এটিকে সিলেক্ট করার কারণ প্রথমত জিপিইউ ছাড়া বেসিক কাজগুলো সম্পন্ন করা, আর ওভারঅল সিস্টেমকে একটু বুস্ট দেয়া। 6 কোর এবং 12 থ্রেডের সিপিইউটির ক্লক স্পিড সর্বোচ্চ 4.90 গিগাহার্টজ এবং সাথে থাকছে ইন্টেলের UHD 700 ইন্টিগ্রেটেড জিপিইউ। 125 ওয়াট চাহিদা সম্পন্ন এই সিপিইউটি বেস্ট ভ্যালু ফর বাজেট বলে আমরা মনে করি। র্যামের কথা বলতে গেলেই সবার প্রথমেই সামনে আসে যে কয়টি ব্র্যান্ডের কথা, তার মধ্যে জি স্কিল অন্যতম। এই বিলটিতে র্যাম হিসেবে আমরা ব্যবহার করেছি জি স্কিল ট্রাইডেন্ট জেড নিও 8GB ভার্সনের একটি 8GB র্যামের স্টিক। একটি স্টিক নেওয়ার কারণ হলো বর্তমান বাজারের অতিরিক্ত দাম, তবে মার্কেট স্টেবল হলে আরও একটি স্টিক লাগিয়ে নিতে পারবেন। এই বিলটিতে এসএসডি হিসেবে আমরা ব্যবহার করেছি টেনসেন্টের 110S 256GB M.2 এমকি PCLE এসএসডি। এই বিলটিতে এসএসডি ইউজ করার মূল কারণ হলো সিস্টেমকে ফাস্ট করা এবং বুট টাইম সহ অ্যাপ্লিকেশনগুলো আরও ফাস্ট করে তোলা। এসএসডি ছাড়াও আমরা ইন্টারনাল স্টোরেজের জন্য ইউজ করেছি ওয়েস্টার্ন ডিজিটাল ব্লু WD-20EZRZ 5400 RPM 2TB SDDT, যাতে স্টোরেজ সম্পর্কিত কোনো সমস্যার সম্মুখীন হতে না হয়। তবে আপনি 2TB জায়গায় 1TB নিয়ে বাকি টাকা র্যামের পিছনে খরচ করতে পারেন। কেসিংয়ের জন্য আমরা 5,000 টাকার মতো বাজেট রেখেছি। আপনি নিজের মতো করে একটি কেসিং চুজ করতে পারবেন, তবে আমাদের সাজেশন থাকবে কর্সায়ার কার্বাইড স্পেক ডেল্টা RGB ATX কেস। জিপিইউ হিসেবে GTX 3060-কে প্রাধান্য দিয়ে আমরা এই বিলটি বানিয়েছি, যাতে আপনি হাই এন্ড গেমসগুলো খেলতে পারেন। আমাদের সকল কম্পোনেন্টসগুলোর প্রাইস এবং অনলাইন শপের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। অসংখ্য ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন।